খুব লাভ করি তো তোমায়, এই কারণে এত কষ্ট দাও, তাই না? যদি ভালোবাসতে নাই পারো তাহলে কেন ভালোবাসা শিখাইছিলা? আগে শুনতাম ভালোবাসায় কষ্ট আছে, কিন্তু বুঝতে পারিনি সেই কষ্টটা এইভাবে তিলে তিলে কষ্ট দিবে। একটা কথা, যদি লাভ নাই করতে পারো তাও আমাকে দূরে সরিয়ে দিও না প্লিজ। প্লিজ, অনেক বেশি লাভ করি তোমায়, অনেক বেশি। লাভ ইউ সো মাচ।